हेलो फ्रेंड्स, वेलकम टू माय यूट्यूब चैनल रेनड्रप। तो बंधुरा आज के आमरा शिखबो समय परिमापेर एकक। एकक कथाटा नतून ना? अच्छा देखो, आमरा जखन धरो बाजारे जाई, ठीक आछे, हयतो बोललाम आज के बाबा 5 आलू निये एसेछेन, 2 चिनी निये एसेछेन, বা যদি ধরো এটা বলা হয় যে তোমার জন্য একটা ফ্রক নিয়ে এসেছে বাবা, তুমি হয়তো জিজ্ঞাসা করলে বাবা জামাটার কত দাম, তখন বাবা বলল 200 দাম কি 500 দাম, তাহলে সেটার কি কোনো মানে বোঝায়? তুমি কি তখন কিছু বুঝতে পারলে? কিছু বুঝতে পারলে না, তাই তো। কিন্তু যদি বাবা বলেন যে জামাটার দাম 500 টাকা, বা আজকে বাবা 5 কেজি আলু নিয়ে এসেছেন, 2 কেজি চিনি নিয়ে এসেছেন, বা যদি জিজ্ঞাসা করে আচ্ছা তুমি কতটা লম্বা, তখন যদি কেউ বলে যে আমি 80 লম্বা, এরকম তো কিছু হয় না, তাই না? 80 সেন্টিমিটার লম্বা বা 4 ফুট লম্বা, এই রকম যদি বলে তাহলে আমরা কিন্তু কথাটা ঠিকঠাক বুঝতে পারি, তাই না? তাহলে এই যে দেখো, বা যদি ধরো কটা বাজছে, বা তুমি কতক্ষণ আজকে পড়াশোনা করেছো, বাবা হয়তো এলেন, বাড়ি ফিরে এলেন, বাবা হয়তো বাইরে গেছিলেন কাজে, এবার তুমি পড়াশোনা করছো, বাবা যখন বাড়ি এলেন তখন দেখলেন যে তুমি পড়াশোনার বইগুলো হয়তো গোছাচ্ছ। বাবা জিজ্ঞাসা করলো কিরে আজকে কতক্ষণ পড়াশোনা করেছিস, তখন যদি বলি বাবা আজকে 2 পড়াশোনা করেছি, তাহলে বাবা কি বুঝবেন? কিছুই তো বুঝবেন না, তাই না? তোমাকে বলতে হবে আমি 2 ঘন্টা পড়াশোনা করেছি, তাই না? বা যদি ধরো তুমি মামা বাড়ি গেছো, মামা বাড়ি থেকে ফিরে এলে, তখন হয়তো বাড়ির কেউ জিজ্ঞাসা করলো, বা হয়তো কোনো রিলেটিভ তোমাকে জিজ্ঞাসা করলো কী রে মামা বাড়িতে কতদিন ছিলি, তুমি হয়তো 5 দিন মামা বাড়িতে কাটিয়ে এসেছো পরীক্ষার পর, তখন তুমি বলবে হয়তো ওনাকে বললে যে আমি 5 বাড়িতে ছিলাম, মামা বাড়িতে ছিলাম 5, তাহলে তো কিছুই বোঝালো না, তাই না? তখন তুমি যদি বলো আমি 5 দিন মামার বাড়িতে ছিলাম, তাহলে কি যে তোমাকে জিজ্ঞাসা করেছিলেন সে কিন্তু ঠিকঠাক উত্তর পেলেন বা বুঝতে পারলেন। তুমি 5 ঘন্টা পরেও তো ফিরে আসতে পারতে, বা 5 দিন পরে ফিরে এসছো, তাহলে এই যে দিন, ঘন্টা, বা এই যে কেজি, গ্রাম, বা ধরো সেন্টিমিটার, ফুট, বা টাকা, এই যে বললাম না বিশেষ বিশেষ জায়গায় সংখ্যার সাথে আমাদেরকে বিশেষ কিছু কথাগুলো যোগ করতে হয় আমাদের সঠিক পরিমাণ বোঝার জন্য বা মানটা বোঝার জন্য। এইগুলোই হলো একক। বুঝতে পারলে তোমরা? তাহলে চলো আজকে আমরা জানবো সময় পরিমাপ করতে। এই যে রাত দিন হচ্ছে, বা একটা এই যে তুমি কতক্ষণ পড়াশোনা করলে, একটা সময়, এই সময়টাকে পরিমাপ করতে গেলে আমরা কোন কোন এককগুলো ব্যবহার করি। সময় পরিমাপের কিন্তু অনেকগুলি একক আছে। চলো আজকে আমার সাথে মন দিয়ে দেখে নাও এবং শিখে নাও। পুরো ভিডিওটি মন দিয়ে দেখো, তাহলে তোমরা সময় পরিমাপের একক এবং তাদের মধ্যে কি সম্পর্ক সেটা জানতে পারবে। তো চলো আমি শুরু করি। দেখো, আর হ্যাঁ, যদি ভিডিওটি তোমাদের দরকারি মনে হয় আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর আমার ভিডিওটিকে অতি অবশ্যই লাইক করবে এবং বন্ধুরাও যাতে ঠিকঠাক আরও জানতে পারে সেজন্য তাদের সঙ্গে শেয়ার করবে, কেমন? তাহলে চলো আমার সাথে দেখে নাও সময় পরিমাপ করতে গেলে আমরা কোন কোন এককগুলোকে ব্যবহার করি। দেখো, এই দেখো, সময় পরিমাপের একটা একক হলো বৎসর, ঠিক আছে? আর হলো ময়াকার দন্তস্য মানে মাস। দিন, বৎসর, মাস, দিন, ঘন্টা, ঘ মূর্ধন্যটয় আকার, ঘন্টা, মিনিট, আর হলো সেকেন্ড। তাহলে দেখছো তো সময় পরিমাপের কতগুলো একক আছে। তাহলে দেখো আরেকবার বলে দিই সময় পরিমাপের কি কি একক আছে। দেখো, বৎসর, মাস, দিন, ঘন্টা, মিনিট এবং সেকেন্ড।
তাহলে এতগুলো একক নিয়ে কী করে সময় পরিমাপ করা হয়? হ্যাঁ বন্ধুরা, হয়। দেখো এখানে কিন্তু সময় পরিমাপ করা হয় এই সব এককগুলো দিয়ে, কিন্তু যখন সব থেকে কম সময় আমরা পরিমাপ করি তখন আমরা যে এককটা ব্যবহার করি সেটা হলো সেকেন্ড। সেকেন্ডের থেকে যখন আরেকটু বড়, আরেকটু বেশি সময়, তখন আমরা ব্যবহার করি মিনিট এককটিকে। এবং আরেকটু বেশি সময় তখন আমরা ঘন্টা দিয়ে আমরা সময়টা পরিমাপ করি। এবং যখন আরও বেশি সময়ে আমাদেরকে পরিমাপ করতে হয় তখন আমরা ব্যবহার করি দিন। দিনের থেকে বড় সময় পরিমাপ করতে লাগে মাস, এবং মাসের থেকে বড় হলো বৎসর। তাহলে দেখো আমরা যত ডান দিকে যাচ্ছি তত আস্তে আস্তে সময়ের মানটা বা সময়ের হিসেব করার যে এককগুলো তার মানটা আস্তে আস্তে কমতে থাকছে। তাহলে এইখানে আমি যে এককগুলো লিখেছি তার মধ্যে সবথেকে বড় এককটি হলো বৎসর এবং সবথেকে ছোট এককটি হলো সেকেন্ড। এবং এদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে। সম্পর্কটা তোমাদেরকে বলে দিই, তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। দেখো, এক বৎসর, ঠিক আছে, এক বৎসর মানে হলো, এক বৎসর সমান হলো 12 মাস। 12 মাস মিলিয়ে হয় এক বৎসর, ঠিক আছে। এরপরে দেখো, এক মাস সমান হলো 30 দিনের। 30 দিনে হয় এক মাস। তাহলে দেখতে পাচ্ছ যে দিনের থেকে কিন্তু এক মাস 30টা দিনের সমান, 30 দিন মিলে হয় এক মাস, ঠিক আছে। তারপরে দেখো, এক দিন, এটা সময়টা সমান হলো 24 ঘন্টার, ঠিক আছে। এক দিন সমান 24 ঘন্টা। তোমরা হয়তো কখনো শুনে থাকবে বাড়ির বড়দের কারোর কাছে যে 24 ঘন্টায় এক দিন হয়, 12 ঘন্টা দিন থাকে আর 12 ঘন্টা রাত থাকে, ঠিক আছে। এই যে 24 ঘন্টা মিলে হয় একটা দিন, মানে একটা সূর্য ওঠা থেকে সূর্য ডুবে যাওয়া, এটাকে আমরা দিন বলি। আবার সূর্য ডুবে যাওয়া থেকে পরের দিন আবার সূর্য ওঠা, এই যে সময়, এটাই হলো 24 ঘন্টার সময় বা একটা পূর্ণ দিন, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে এক ঘন্টা, এক ঘন্টা সমান হলো 60 মিনিট। আবার এক মিনিট সমান হলো 60 সেকেন্ড, ঠিক আছে। এরপরে দেখো, এই যে আমরা সময়গুলোর একটা সম্পর্ক জানলাম, প্রত্যেকটা এককের যে সময়ের যে প্রত্যেকটা একক তাদের পরস্পরের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে, ঠিক আছে। এই যে এক বৎসর সমান 12 মাস, এক মাস সমান 30 দিন, এক দিন সমান 24 ঘন্টা, এক ঘন্টা সমান 60 মিনিট আর এক মিনিট সমান 60 সেকেন্ড। এরপরে আমরা কিন্তু খুব সহজে একটা একক থেকে আরেকটা এককে যেতে পারি। আচ্ছা, কিভাবে একটু শুনে নাও, একটু দেখে নাও। দেখো, বৎসর থেকে যখন আমরা মাসে যাব, মনে করো আমরা তো এই সম্পর্কটা জেনে গেলাম যে এক বৎসর মানে 12 মাসের সমান। এরপর যদি জিজ্ঞাসা করা হয় আচ্ছা 2 বৎসর সমান কত মাস হবে, তাহলে 2 বৎসর বা 2 বছর মানে কত মাস, 12 মাস আর 12 মাস কত মাস হলো 24 মাস। এবারে যদি ধরো বলে 5 বৎসর সমান কত মাস, তাহলে তখন তো আমরা এইভাবে যোগ করতে পারবো না। আমরা তখন কি, এক বৎসর মানে যদি 12 মাস হয় তাহলে 5 বৎসর মানে মোট কত মাস হবে, 12 মাস 12 মাস 12 মাস 12 মাস 12 মাস করে, এতগুলো তো যোগ করবো না। তাহলে যোগকে আমরা তাড়াতাড়ি করে দিতে পারি গুণ, 12কে 5 দিয়ে গুণ, 12 5-এ 60 মাস হয়ে যাবে। তার মানে দেখো, আমরা বৎসর থেকে মাসে যেতে গেলে, আমরা বছর থেকে যদি মাসে যেতে চাই তাহলে আমরা কি করব, 12 দিয়ে গুণ করব, ঠিক আছে। এরপরে দেখো, যদি তোমাদেরকে জিজ্ঞাসা করা হয় আচ্ছা বলো তো যে 200 মাস সমান কত বছর হবে, ঠিক আছে। বা যদি জিজ্ঞাসা করে ধরো 24 মাস সমান কত বছর, তাহলে আমরা জেনে গেছি যে এক বৎসর সমান যদি 12 মাস হয় তাহলে 24 মাসে কত বছর হবে,
চটপট আমরা 24কে 12 দিয়ে ভাগ করলেই পেয়ে যাব। তার মানে দেখো এখানে আমরা কি 24 মাস সমান কত বছর সেটা বের করতে চাইছি। আমরা তখন কি করছি, ভাগ করছি। তার মানে ঠিক উল্টোটা, মাসের থেকে যখন বৎসরের কাছে যাব বা আমাদেরকে যেতে হবে মাসের থেকে বৎসরে নিয়ে যেতে হবে, তখন আমরা একই কি করব, একই সংখ্যা দিয়ে ভাগ করব, 12 দিয়ে ভাগ। বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে দেখো আমরা যদি ধরো 1 মাস সমান জেনে গেছি 30 দিন, 1 মাস সমান যদি 30 দিন হয় তাহলে 4 মাস সমান কত দিন হবে? আমরা চটপট কি করব, 1 মাস সমান 30 দিন, 4 মাস সমান 30কে 4 দিয়ে গুণ করে নেব। চটপট দেখো 120 দিন হয়ে যাবে। 4 আর 30 গুণ করলে 4 3 12 0, 120 দিন। তার মানে আমরা এটা বুঝলাম যে মাস থেকে আবার দিনের কাছে যেতে গেলে, মাসের থেকে দিনের কাছে যেতে গেলে আবার 30 দিয়ে গুণ করতে হবে। আর একইভাবে দিন থেকে মাসের কাছে যেতে গেলে 30 দিয়ে ভাগ করতে হবে, 30 দিয়ে ভাগ। বোঝা গেল? তাহলে এই সম্পর্কগুলো যদি আমরা একটু মনে রাখি এবং কোন সময়টা বড় কোন সময়ের এককটা ছোট সেটা যদি আমরা মনে রাখি, তাহলে কিন্তু আমাদের গুণ করতে হবে না ভাগ করতে হবে সেটা আমরা নিজেরাই বুঝতে পারবো। কারণ বড়র যে এককটা সেটাকে ছোটোর সাথে যদি সমান করতে হয় তাহলে কি করতে হবে, গুণ করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা আবার একই রকমভাবে দেখো দিন থেকে ঘন্টায় যখন যাব, একদিন মানে যদি 24 ঘন্টা হয়, একদিন সমান 24 ঘন্টা, তাহলে দুদিন মানে কত ঘন্টা, 48 ঘন্টা। 24কে 2 দিয়ে গুণ, 3 দিন মানে কত ঘন্টা, 24কে তখন 3 দিয়ে গুণ বা 3কে 24 দিয়ে গুণ। তার মানে যত দিন বলবে ঘন্টায় নিয়ে যেতে হলে আমরা 24 দিয়ে গুণ করে দেব। তার মানে দিন থেকে ঘন্টায় নিয়ে যেতে হলে 24 দিয়ে গুণ। একইভাবে উল্টো দিকে আসতে হলে ঘন্টা থেকে দিন করতে গেলে 24 দিয়ে ভাগ করতে হবে। বুঝতে পেরেছ? আর আবার দেখো 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে 2 ঘন্টা সমান 60কে 2 দিয়ে গুণ, 120 মিনিট। বা যদি ধরো বলে 5 ঘন্টা সমান কত মিনিট, 5কে 60 দিয়ে গুণ করে দিলে আমরা পেয়ে যাব 5 ঘন্টা মানে দেখো 5 গণিত 60 মানে 300 মিনিট। তার মানে এটা বুঝতে পারছি ঘন্টা থেকে আবার মিনিটের কাছে যেতে গেলে 60 দিয়ে গুণ করতে হবে। আর উল্টো রাস্তায় যেতে গেলে অর্থাৎ মিনিট থেকে ঘন্টার কাছে যেতে হলে 60 দিয়ে ভাগ করতে হবে। আর ঠিক একই রকমভাবে মিনিট থেকে সেকেন্ডের কাছে যেতে গেলেও কিন্তু 60 দিয়ে গুণ করতে হবে। আর সেকেন্ডের থেকে মিনিটের কাছে যেতে গেলে কিন্তু 60 দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, তোমরা যদি এই জিনিসটা মনে রাখো তাহলে আমাদের সময়ের যে কোনো একক থেকে যে কোনো এককে আমরা কিন্তু চটপট নিয়ে যেতে পারবো। ঠিক আছে, আচ্ছা আরেকটা সম্পর্ক তোমাদেরকে আমি বলে দিই। দেখো আরেকটা সম্পর্ক আছে ঘন্টার সাথে সেকেন্ডের। 1 ঘন্টা সমান, দেখো 1 ঘন্টা মানে 60 মিনিট, আবার 1 মিনিট মানে যদি 60 সেকেন্ড হয় তাহলে 1 ঘন্টা 60 মিনিট, 60 মিনিটের সাথে সমান 1 ঘন্টা। তাহলে মিনিট আবার 60 সেকেন্ড যদি সমান হয় 1 মিনিট, তাহলে 1 ঘন্টা সমান কত সেকেন্ড হবে, এই দুটোকে গুণ করে দাও। দেখো 6 6 36 আর দুটো শূন্য বসে যাবে, তাহলে আমরা সেটা কি হয়ে গেল 60 মিনিট। মিনিটকে সেকেন্ড করতে গেলে আমরা এইমাত্র জানলাম 60 দিয়ে গুণ করতে হয়। তাহলে 60 মিনিট মানে কত সেকেন্ড, 60 দিয়ে গুণ করেই পেলাম কত 3600 সেকেন্ড। মানে এটা কিন্তু আমরা একেবারে যদি কখনো প্রয়োজন হয় আমরা ঘন্টাকে সেকেন্ডে নিয়ে যেতে চাই, তাহলে যদি ধরো কখনো এরকম হতে পারে কোনো প্রশ্ন থাকতে পারে 2 ঘন্টা সমান কত সেকেন্ড, তাহলে তখন আমরা কি করব 2 ঘন্টা 3600 দিয়ে গুণ করে দেব। তাহলে আমরা একেবারে ঘন্টা থেকে সেকেন্ডে চলে আসতে পারবো। তখন আবার ঘন্টা থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ডে আসার দরকার হবে না। আবার যদি ধরো এরকম হয় যে 7200 সেকেন্ড সমান কত ঘন্টা, তাহলে তুমি একবারে 3600 দিয়ে ভাগ করে সেকেন্ড থেকে ঘন্টায় নিয়ে চলে আসতে পারবে। ঠিক আছে, তার মানে আমরা যদি ঘন্টা থেকে একেবারে সেকেন্ডে যেতে চাই, ঘন্টা থেকে সেকেন্ডে যেতে চাই তাহলে 3600 দিয়ে গুণ করব।
আর যদি সেকেন্ড থেকে একেবারে ঘন্টায় আসতে চাই তাহলে 3600 দিয়ে ভাগ করব। কি বুঝতে পেরেছো তো? আজকের ভিডিওটা তোমরা বেশ কয়েকবার চালিয়ে একটু দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের জিনিসটা ভীষণই ইজি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগলো তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করো, আর এরকম নতুন নতুন জিনিস জানার জন্য আমার চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে নাও। আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, টাটা।